আলাদা লিখতেই সব হয় গাড়ি আলাদা আলাদাই রেখো হ্যাঁ আপনি একটু আগে আছেন আগে আছেন তাহলে কথা হয় না এটি আমার ভিতরে আগে এই মাছটা কটা এই বুঝতে সব কটা আছে রুই 17টাই কে আরে 17টা রুই শালা বুকা একলাই বাইরে সবগুলা বিয়া করেছে মাথা শক্তি পরীক্ষা করে দিবি দেখি রকম শক্তি আর দেখি মুখের মধ্যে পাশ নিয়ে
হ্যাঁ শালা এখন ঢিপ মারে কোনো কাম হয় না নেজ মেজ ফাইটি গেছে সব এই মোটা মাছগুলি খেতে হবে তাহলে অর্ধেক ওজন কমিয়ে যায় ফাঁকা নিয়ে ফাইমে যাবে না বড় মাছগুলি দেখো এটা বড় দাও খালি লোক নাই আপনি মাছ ধরতে দেন না তো এই বুঝতে পারি দেখান আমি তো ওইটা ধরি সোন নিচে পড়ছে ধরেন ধরে অন্য মাছ না একটা হলে জাল এত সাইড দাম দেখতেন এটা ওই বুঝতে হচ্ছে আপনি পারাবার করে জীবনে মাছ দিতে হলো বুঝতে তারও যাবি নাকি হ্যাঁ অন্য মাছ হ্যাঁ অন্য মাছ এটা তো অন্য মাছ বুঝলে Garden. Garden. হ্যাঁ নিয়ে যাবো জল ধরেন
পাগল ওপার এখনো 2 কাটা হবে হ্যাঁ তুই একলাই বুঝতে পারছি হাঙ্গে একটা লেন টাব্বা হাংরি মাছ খায় কি খায় ওরা সব দিন এই যে লোলা পুঙ্গু কে টেকনিক খায় না ওরা সব দিন গেছে আপনার তাই না এটা হচ্ছে এটা নয়ডা একবার